কোথায় ঢুকে? ভিতরে ঢুকে। অর্থাৎ ওই যে ইনটেক ভালভ যখন খোলা থাকে তখন ইনটেক ভালভ দিয়ে কম্বাসন চেম্বারে ঢুকে। এটাই হচ্ছে কম্বাসন চেম্বার। কম্বাসন চেম্বার তো ভিতরে যে আমরা খুলেছিলাম ইঞ্জিন পিস্টনের উপরের অংশটা চেম্বার দেখে আসো ওখানে সিলিন্ডারের ওখানে পিস্টনের উপরের অংশ সিলিন্ডারের ওখানে দেখে নিয়ে আসেন তো। স্যার এখানে আমরা গাড়ির চাবি দিলে স্টার্ট দিতে একটু দেরি হবে, এটা কি কারণে হয়? গাড়ির চাবি দিলে স্টার্ট দিতে একটু মানে দেরি হয় স্টার্ট দিতে, এটা কি কারণে? আচ্ছা দেখিয়ে দিই আপনাকে। বুঝলাম। চাবি দিলে স্টার্ট ডান নিতে একটু দেরি হয় স্টার্ট ডান নেয়, কি সমস্যা? কি কারণে দেরি হয়? এখন ইঞ্জিন সাধারণত যদি পুরাতন হয়, পুরাতন ইঞ্জিন হলে এর কম্প্রেশন প্রেসার কমে যায়। কম্প্রেশন প্রেসার কমার জন্য এটা কয়েকবার স্টার্ট দেওয়া লাগবে। আর নতুন গাড়ি হলে এক চান্সে স্টার্ট হয়ে যায়। কম্প্রেশন প্রেসার কমে গেলে এটা দেরি হয়। স্যার এই জিনিসগুলোর নাম একবার হাত দিয়ে দিয়ে বলে দেন না স্যার, তাহলে আর ভুলবো না। বাকি সবগুলো বলা যাবে না, সিস্টেম অনুসারে। সিস্টেম অনুসারে বলুন স্যার, এটা আপনি বললেন স্যার আমাদের, বলে দিলাম তো আমি। স্যার এতে ভিডিও নিচ্ছি স্যার, যেন আমরা পরবর্তীতে দেখতে পারি স্যার। আমি তো সিস্টেমেটিকভাবে সবাইকে বলে দিয়েছি, তাই না? স্যার এই জিনিসটার নাম কি? ওটা প্রেসার ভালভ। প্রেসার ভালভ। আর এই স্যার যে এটা এই দুটো ওগুলা এই সিস্টেমের মধ্যে না, না এই সিস্টেমের মধ্যে না। স্যার অক্সিজেন সেন্সর ওখানে আছে। অক্সিজেন সেন্সর। এটা অক্সিজেন, এটা অক্সিজেন সেন্সর, অক্সিজেন ছোটটা স্যার ভিতরে আছে, খোলা যাবে। আর ওখানে বাতাস যায় ওটাকে ডিটেক্ট করার জন্য ওই সাইডে লাগে বাতাস যেটা যায় অক্সিজেনের পরিমাণ নির্ণয় করে। এটা অক্সিজেন আর সেন্সর। এটা থ্রোটল ভালভ, এটা থ্রোটল সেন্সর। স্যার কোনটা থ্রোটল ভালভ? এটা থ্রোটল ভালভ এই যে এখানে আছে, এখানে আছে। এটা থ্রোটল ভালভকে বাটারফ্লাই ভালভ বলা যায়। থ্রোটল ভালভ, থ্রোটল সেন্সর। এখান থেকে হয়ে গেছে। হ্যাঁ, ফার্স্টে এদিক দিয়ে আসে নাকি? এদিক দিয়ে আসে বাতাস, এদিক দিয়ে আসে পরিমাণ বেশি যায়। অক্সিজেন মিশ্রিত বাতাস। বাতাসে তো অবশ্যই অক্সিজেন থাকবে। স্যার আপনি যেভাবে লিখে দিয়েছেন বোর্ডে ধারাবাহিকভাবে প্রসেসটা তো আছে। আচ্ছা, এই বাতাসটা এদিক দিয়ে গেল, তারপরে কোথায় আসলে স্যার? ইনটেক ম্যানিফোল্ড আছে, এই ইনটেক ম্যানিফোল্ড দিয়ে ভিতরে যখন ইনটেক ভালভ খোলা থাকবে তখন ইনটেক ভালভ দিয়ে ভিতরে কম্বাসন চেম্বার। স্যার এটাকে আমরা সার্চ ট্যাঙ্কও বলতে পারি না? হ্যাঁ, সার্চ ট্যাঙ্ক। সার্চ ট্যাঙ্ক, এটা হচ্ছে সার্চ ট্যাঙ্ক। সার্চ ট্যাঙ্ক। হ্যাঁ, আর এইগুলো হচ্ছে ইনটেক ম্যানিফোল্ড। এটা সার্চ ট্যাঙ্ক, আর এই যে এগুলো ইনটেক ম্যানিফোল্ড। ঠিক আছে শিক্ষার্থীদের বলার কোনো অপশন নেই। কম্বাসন চেম্বারে লাগে এটা। হ্যাঁ, অ্যাক্সেলেটর থ্রোটল ভালভ। ওটা থ্রোটল ভালভ। থ্রোটল ভালভ ভিতরে আছে। এটা বাইরে অ্যাক্সিলেটর কি যেন পিন বললো উনি, অ্যাক্সেলেটর কেবল। এটার নাম জানা জরুরি না, তার কারণ হচ্ছে যে এটার কোনো ফাংশন নাই। এটা শুধু এই যে সিস্টেমেটিকভাবে এটা কেবলকে ঘোরানো করার জন্য, এটার কোনো গুরুত্ব নাই। দূরত্ব বাড়ি। ঠিক আছে, এগুলো যার যেটা সমস্যা আছে এটা দেখেন। স্যার হয়ে গেছে মোটামুটি। মোটামুটি হয়ে গেছে। ওই যে গিয়ার বক্স দেখেন, কুলিং সিস্টেম দেখেন।